আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মাত্র ৭,০০০ টাকার মধ্যে 1650 জিপিইউ সহকারে একটি পিসি বিল্ড করেছি। পিসিটি দিয়ে আপনারা সব ধরনের গেমিং এডিটিং স্মুথলিভাবে করতে পারবেন। যদি আপনি ৭,০০০ টাকার মধ্যে একটি কম্পিউটার কেনেন, ভিডিওটি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন কী কী পিসিটি বিল্ড করছি দেখে আসি। বিল্ডে আমরা প্রসেসর ব্যবহার করেছি AMD Ryzen 5 5500, যেটিতে আপনারা 6টি কোর 32 রেট পেয়ে যাবেন ও 65টি ক্লক স্পিড পাবেন 3.6 GHz ও আপ টু 4.2 GHz পর্যন্ত। 65টিতে ইন্টিগ্রেটেড কোনো গ্রাফিক্স কার্ড নেই, তাই আমরা আলাদাভাবে একটি গ্রাফিক্স কার্ড লাগাইছি। আপনারা যারা এই টাকার মধ্যে ইন্টেল কোর i5 10 জেনারেশন নিতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আপনারা 10 জেন না নিয়ে এটি নিতে পারেন। এটিতে একটু ভালো পারফরমেন্স পাবেন 10 জেনারেসে। নেক্সট আমরা প্রসেসরকে ঠান্ডা করার জন্য ব্যবহার করেছি ডিপকুল GameMax 400 V2 মডেলের একটি সিপিইউ কুলার। আপনারা ইন্টিগ্রেট যে সিপিইউ কুলার থাকে সেগুলো অত ভালোই থাকে না, তাই আমি আফটার মার্কেটের একটি সিপিইউ কুলার নিয়েছি। আপনারা যারা গেমিং ও এডিটিং করবেন তারা অবশ্যই একটি আফটার মার্কেট সিপিইউ কুলার নেবেন। নেক্সট আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি Asus Prime B450M-A একটি মাদারবোর্ড। বাজেটের মধ্যে অনেকগুলো মাদারবোর্ড আপনারা পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটি মাদারবোর্ড নিতে পারেন। বাজেট অনুযায়ী দারুণ একটি মাদারবোর্ড হলে মনে করছি। মাদারবোর্ডটিতে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা যারা গেমিং ও এডিটিং করবেন তাদের অবশ্যই 16GB র্যাম প্রয়োজন। সে কথা চিন্তা করে আমরা PNLY Accelerate 8GB DDR4 3200 MHz 8GB 2টা স্টিক র্যাম ব্যবহার করেছি। আপনারা 2টা স্টিক র্যামে ভালো পারফরমেন্স পাবেন। আশা করি 16GB র্যাম দিয়ে আপনি সকল ধরনের কাজ স্মুথলিভাবে করতে পারবেন। 3000 টাকার মধ্যে সব থেকে ভালো র্যাম মনে আছে আমার কাছে। তাছাড়া আপনারা র্যামটিতে লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। নেক্সট আমরা উইন্ডোজ ও স্পিডের জন্য ব্যবহার করেছি কিংসম্যানের KM600 256GB M.2 NVMe। M.2 DD স্পিড পাবেন 25 Mbps ও রাইড স্পিড পাবেন 28 Mbps। বাজেটের মধ্যে ওয়ান অফ দ্য বেস্ট M.2 NVMe বলে মনে করছি। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো একটি M.2 NVMe নিতে পারেন। নেক্সট আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি MSI G4 GTX 1650 একটি 4GB DDR5 এর একটি গ্রাফিক্স কার্ড। আপনারা অবশ্যই ডুয়েল ফ্যানের জিপিইউটা নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হিটিং ইস্যু একটু কম হবেন। গ্রাফিক্স কার্ডটি দিয়ে আপনারা সব ধরনের কাজ স্মুথলিভাবে করতে পারবেন। লাইক আপনারা যারা গেমার আছেন তারা আল্ট্রা সেটিংয়ে সব ধরনের গেমই খেলতে পারবেন। তাছাড়া আপনারা যারা ভিডিও এডিটিং করবেন অবশ্যই আপনারা 4K ভিডিও এডিটিং করতে পারবেন। সব থেকে ভালো হয় আপনারা যদি আর মাত্র 8,000 টাকা বাড়িয়ে 1660 সুপারটা নিতে পারেন, তাহলে আপনারা সব থেকে ভ্যালু ফর মানি গ্রাফিক্স কার্ডটা নিতে পারেন। কিন্তু আমাদের বাজেট যেহেতু সীমিত, তাই আমরা এই গ্রাফিক্স কার্ডটি রেখেছি। আপনার যদি 70,000 টাকা বাজেট থাকে তাহলে আপনি 1660 সুপারটা নিতে পারেন। নেক্সট আমরা সবগুলো কম্পোনেন্টকে পাওয়ার জন্য ব্যবহার করেছি Corsair CV80+ Bone সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। এটি বলা চলে জাতীয় পাওয়ার সাপ্লাই, কেননা আপনারা দেখবেন প্রায় পিসিতে এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করে থাকে। একটি পিসিকে ভালোভাবে পাওয়ার দেওয়ার জন্য অবশ্যই একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই প্রয়োজন। আশা করি Corsair CV এই পাওয়ার সাপ্লাইটি ভালোভাবেই পিসিগুলো কম্পোনেন্টগুলো হ্যান্ডেল করতে পারবে। নেক্সট আমরা কেসিং হিসেবে ব্যবহার করছি Extremer V9 এটি ATX কেসিং। বাজেট অনুযায়ী দারুণ একটি কেসিং হবে বলে মনে করছি। কেসিংটি দেখতে অনেক সুন্দর এবং সাইডে আপনারা টেম্পার গ্লাস পেয়ে যাবেন এবং আপনারা কেসিংটিতে 4টি RGB ফ্যান লাগাতে পারবেন। বাজেট অনুযায়ী দারুণ একটি কেসিং হবে বলে মনে করছি। এই ছিল আজকে ভিডিওটি। 7,500 টাকার মধ্যে এর সাথে ভালো কম্পোনেন্ট আশা করি আর পাবেন না। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে